হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার গ্লোর। আমি সঙ্গীতা আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, প্যাচে গরম পড়তে শুরু করে দিয়েছে। এই সময়ে আমাদের স্কিনটা এবং আমাদের শরীরটা সব কিছুর একটু যত্ন নেওয়া প্রয়োজন। আমরা অনেকেই ভাবি শীতকালে বোধহয় কেয়ার করতে হয় বেশি, যেহেতু শীতকালে রুক্ষতাটা বেশি হয়, আমাদের স্কিনের রুক্ষতাটা বেশি হয়, তাই আমরা দেখবে শীতকালে বিশেষ করে ক্রিম মাখা, কোথাও বেরোনোর আগে ভালো করে ময়শ্চারাইজ করা, এগুলো করে থাকি, বা সারাদিন অন্তত দুবার স্কিনে ময়শ্চারাইজিং মেখে থাকি, ময়শ্চারাইজ করে থাকি। কিন্তু গরমকালেও যে প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে জানাবো তৈলাক্ত ত্বকের জন্য অর্থাৎ অয়েলি স্কিনের জন্য কি হোমমেড ময়শ্চারাইজার আছে। হ্যাঁ বন্ধুরা, একদম হোমমেড ময়শ্চারাইজার। আমি তোমাদের সবসময় বলি যে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তোমাদেরকে ভিডিও দিতে চাই। আমার প্রায় ভিডিও তোমরা দেখতে পাবে ঘরে থাকা উপকরণ। আমি চাই না যে বেশি কিছু এনে তোমরা মুখে অ্যাপ্লাই করো, বা দেখা যায় যে অনেক সময় আমরা কিনতেও পারি না, তখন কি হয় দোকানের ক্রিম আমরা কিনে তার থেকে অনেক সহজ মনে হয় যে না এটা মাখলেই তো আমি উপকার পেয়ে যাব। ঘরোয়া টিপসের কী দরকার? তবে আমি সবসময় বলি ঘরোয়া টিপসের গুণই কিন্তু আলাদা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের আমার মেইন হচ্ছে অয়েলি স্কিনের ময়শ্চারাইজার। হ্যাঁ বন্ধুরা, অয়েলি স্কিনের ময়শ্চারাইজারটা কি? একদম অয়েলি স্কিনের হোমমেড ময়শ্চারাইজার। তো ভিডিওতে যাওয়া যায়। বন্ধুরা, যাদের অয়েলি স্কিন, হ্যাঁ তারা কিন্তু শীতকালেও যেমন ময়শ্চারাইজার ব্যবহার করবে, গরমকালে ময়শ্চারাইজার ব্যবহার করবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যাদের ড্রাই স্কিন তারা শীতকালেও যেমন ময়শ্চারাইজার ব্যবহার করে, কিন্তু গরমকালেও ময়শ্চারাইজারটা ব্যবহার করে। আজকের আমি তোমাদের বলবো অয়েলি স্কিনের জন্য, যাদের স্কিনটা এমনি অয়েলি, যাদের ড্রাই, তাদের তো ময়শ্চারাইজার ব্যবহার করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যাদের স্কিন ভীষণ অয়েলি তারা কিন্তু এই গরমকালে ময়শ্চারাইজারটাকে অ্যাভয়েড করে। আমি জানি, কারণ ময়শ্চারাইজারের মাখার পরে মুখটা একটু চিপচিপে ধরনের হয়ে যাবে, মনে করে ঘাম হবে, সেই জন্যই অনেকে ময়শ্চারাইজারটাকে এড়িয়ে চলে। আমি আজকে তোমাদেরকে এমন ময়শ্চারাইজার বলবো যাতে তোমাদের চিপচিপ করবে না, স্কিন টোন ভালো থাকবে, তেমন ময়শ্চারাইজারের কথা বলবো। সেটা হচ্ছে ঘরে থাকা কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। কাঁচা দুধ বলতে ধরো দুধটা জাল দেওয়ার আগে যেই পজিশনটা থাকে সেটাকে কাঁচা দুধ, তো র মিল্ক। সেটা কিছুটা দুধ তুমি বাটিতে করে তুলে নাও এবং এটাকে সারাদিনে অন্তত দুবার, যাদের অয়েলি স্কিন, ভীষণ অয়েলি স্কিন, ময়শ্চারাইজার যারা গরমে ব্যবহার করতে চাও না তাদেরকে বলছি খুব প্রয়োজন। যে কোনো ধরনের ত্বকই হোক না কেন ময়শ্চারাইজার ব্যবহার করা প্রত্যেকটা সিজনে খুব দরকার। যেমন শীত, গ্রীষ্ম, বর্ষা, তুমি যাই বলো না কেন, অয়েলি স্কিনের মানুষরা কি করে, এই অয়েল ব্যাপারটা কন্ট্রোল করার জন্য ময়শ্চারাইজার অনেকে ব্যবহার করতে চাও না। আমি তাদের জন্য বলছি একটুখানি কাঁচা দুধ তুলে নাও, তুলে নেওয়ার পর ওটাকে ভালো করে মুখে তুলো দিয়ে অ্যাপ্লাই করো। 2 থেকে 3টে লেয়ার দাও। কিভাবে না, প্রথমে কাঁচা দুধ তুলোর মধ্যে নিয়ে অ্যাপ্লাই করলে, তারপর যে একটু হালকা শুকিয়ে আসলো তারপরে আবার অ্যাপ্লাই করলে, ঠিক এইভাবে 2 থেকে 3টে লেয়ার করার পর মুখটা ধুয়ে ফেলো। দেখবে তোমাদের ত্বক, যখন তুমি এটা সকালে করছো, ত্বক সারাদিন হাইড্রেট থাকবে। হ্যাঁ, সারাটা দিন ভীষণভাবে হাইড্রেট থাকবে। এবং এর সঙ্গে তুমি যদি কাঁচা দুধের সঙ্গে 2 ফোঁটা লেবু মিশিয়ে লাগাতে পারো, আরও বেশি উপকার পাবে। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকার জন্য আমাদের ত্বকের আর্দ্রতা ধরে রাখে। হ্যাঁ, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। এবং লেবু মিশিয়ে যদি এটা তুমি মাখো, ত্বকের অয়েলটাকে কন্ট্রোল করে। লেবু আমাদের ত্বকের অয়েলটাকে কন্ট্রোল করবে, প্লাস আমাদের ত্বকটাকে হাইড্রেট রাখবে, আর্দ্রতা ধরে রাখবে। অয়েলি তেলে ব্যাপারটা থাকবে না, এবং তোমাদের স্কিন টোন 1 টোন পর্যন্ত লাইট হয়ে যাবে। তোমরা এটা ব্যবহার করে দেখো, একটা দারুণ রেজাল্ট পাবে। যাদের ভীষণ অয়েলি স্কিন, ভীষণ, তারা রাত্রিবেলা ওরকম শোয়ার সময় কাঁচা দুধ মেখেও। এই রেমেডিটা যাদের ড্রাই স্কিন, যাদের নর্মাল স্কিন, তারা শুধু কাঁচা দুধটাও ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করতে পারে। হ্যাঁ বন্ধুরা, যাদের ভীষণ অয়েলি স্কিন তারা লেবু মিশিয়ে মেখে দেখো, দারুণ একটা রেজাল্ট পাবে। এটা এমন কিছু ব্যাপার না, প্রত্যেকের বাড়িতে আসে, একবার ট্রাই করে দেখো। আমি যেগুলো বলছি একটু ট্রাই করে দেখো। অয়েলি স্কিনের জন্য যখন দুধই ময়শ্চারাইজার হয় তখন কিন্তু দারুণ রেজাল্ট দেয়। আমাদের কিনেও আনতে হচ্ছে না। যারা ময়শ্চারাইজার মাখতে পছন্দ না করো তাদের ময়শ্চারাইজার কেনার দরকার নেই। ঘরে থাকা কাঁচা দুধ একবার আমার কথা অনুযায়ী মেখে দেখো, তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে। আর এই গরমে পিম্পল অয়েলি স্কিনে ভীষণ হয়, তাই জন্য আমি সবসময় বলছি
সানস্ক্রিন ব্যবহার করো, প্রচুর পরিমাণে জল খাও যাতে ডিহাইড্রেশন না হয়। ডিহাইড্রেশনের ফলে আমাদের স্কিনের, চুলের, শরীরের অনেক প্রবলেম সৃষ্টি হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দাও। থ্যাংক ইউ।